আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম জানাচ্ছি রিভিউ উইথ রাফির ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে। সো দর্শক, আজকে কিন্তু আমরা চলে এসেছি অন্যতম একটি ট্রাস্টেড শপ কানিজ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমাদের সাথে বরাবর মতো হেল্প করতে আছে রুবেল ভাইয়া। তো রুবেল ভাইয়া কেমন আছেন? জি আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু খুবই গর্জিয়াস কয়েকটা হচ্ছে কি আপনার ব্ল্যান্ডার মেশিন নিয়ে আসছেন আপনি কিন্তু। তো কোরবানের কথা চিন্তা করে নাকি? অবশ্যই কোরবানের কথা চিন্তা করে। আর যে ব্লেন্ডার নিয়ে আসছি আপনার খুবই অসাধারণ ব্লেন্ডার। অবশ্যই ব্লেন্ডারটার বিশেষত্ব আমি আপনাকে দেখাই, যেটা যেমন একটু কাছে আনেন, যেটা ক্যামেরাটা আমি দেখাই। এটা হলো অরপাত, হ্যাঁ অরপাত ব্ল্যান্ডার থাকে। এটা খুবই নামকরা একটা কোম্পানি যেটা। আর এটার দেখেন বেয়ারিং মোটর, হ্যাঁ। আর এটার আরপিএম দেখেন, এটা হলো আপনার টোটাল 22,000 আরপিএম, হ্যাঁ। এটা কিন্তু অপোজিটলি লেখা আছে 22,000 আরপিএম। আর ওয়াট হচ্ছে হলো 1600 ওয়াট। 1600 ওয়াটের 1600 ওয়াট অর্থাৎ কি আমি আপনাকে বলি, মানে এমন কোন জিনিস নেই যে গুঁড়া হবে না, এবং হলুদ থেকে শুরু করে মানে একদম পাউডার হয়ে যাবে। তো আমরা কিন্তু জানি 1600 ওয়াট বেসিক্যালি হচ্ছে কি আপনার বিভিন্ন রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্টে ইউজ হয় বেশি কাজের জন্য। এখন আমি আপনাকে বলি, বাসায় রেস্টুরেন্ট ভাই, জি জি, এখন আপনার বাসা বাড়িতে মানুষ সবকিছু করে খেতে চায়। জি জি, সেটা অবশ্যই। রেস্টুরেন্টে গেলে কি খাওয়ায় না না খাওয়ায় সেটা তো পরের কথা, এখন নিজে বাসায় বসে সবকিছু নিজেই করে ভাই। জি জি, বুঝতে পারছি। সেজন্য রেস্টুরেন্টের সব জিনিসই এখন বাসায় দরকার, বাসায় ইউজেবল প্রোডাক্ট। বুঝতে পারছি। তো আমি ফার্স্ট হচ্ছে কি প্রোডাক্টের বক্সটা একটু দেখিয়ে দিই। একটু বক্সটা দেখাই আপনাকে, এই জিনিসটা সবগুলো বক্স দেখায়। এখানে আমি আপনাকে দেখাই আমাদের যে ঝাড়টা, প্রথম যে ঝাড়টা, বড় ঝাড়টা 2.7 লিটার, 2.7 লিটার, জি। আর ছোট জারটা হলো 8 লিটার ক্যাপাসিটি, মানে 0.8 লিটার, 8 লিটার ক্যাপাসিটি, মানে 1.5 লিটার, হ্যাঁ 1.5 লিটার ক্যাপাসিটি। আর এখানে আমি দেখাই, এই যে স্পষ্ট লেখা আছে বেয়ারিং মোটর, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হলো কি, মানে আমরা যে আগে যে ব্লেন্ডার গুলো ইউজ করছি প্রত্যেকটা বুশ কিন্তু প্লাস্টিকের। জি, আপনি কোনো কাস্টমার এসে বলে যে ভাই আমার বুশ চলে গেছে, বুশটা ভেঙে যায়। আরে ভাই বুশের প্রবলেম, একটা বুশ কিনতে গেলেও 200-300 টাকা লাগে। জি জি, অবশ্যই সেটা। আর এখানে আর চেঞ্জ করাও তো ভাই প্যারা অনেক প্যারা। আর এখানে আমি আপনাকে দেখাই যে বুশটা দেখছেন না, আজীবন ভাই, আজীবন, মানে স্টিলের বুশ, আজীবন ইউজ করতে পারবেন। আরে অসাধারণ। সারা জীবনেও যদি আপনার প্রবলেম, এটা প্রবলেমই হবে না ভাই। তো এটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু এই অরপাতের ব্লেন্ডারটা। আমি আপনাকে বলি, ব্লেন্ডার ইউজ করতে করতে একদিন আপনার অনিয়া চলে আসবে, ফেলে দিবেন, আরেকটা কিনতে আসবেন, কিন্তু এই বুশ ক্ষয় হবে না। আমি এটাকে আনবক্স করে রেখেছি ভাই, আমি আপনাকে দেখাই একটা একটা করে। জি জি, অবশ্যই। আর বক্সটা তো আমি দেখালাম, জি। আর এটা আরেকটা জিনিস দেখতে পারতেছি ভাই, এটা 19 মিনিট কন্টিনিউ ওয়ার্কিং। আমি আপনাকে বলি, অনেকে বলে যে 5 সেকেন্ড করেন, 10 সেকেন্ড করেন, অনেক ভিডিও বলে যে আসলে এই যে দেখেন 90 মিনিট আপনার একটানা চলবে, একটানা 90 মিনিট চলবে, মানে অবিরত চলবে। অসাধারণ। কিন্তু আমি এখানে দেখাই আরেকটা জিনিস, দেখেন রাবি ভাই, 2 জার, দুইটা জারের, একটা বড় জার একটা ছোট জার। আমরা জানি বেসিক্যালি যে কমার্শিয়াল সাইজের ব্লেন্ডার গুলো থাকে ওগুলোতে কিন্তু দুইটা জার হয়। জি, আপনার এটা 2 জার হয়, এখানে সবকিছু লেখা আছে। আর আমি বিস্তারিত আমি আনবক্সিং যেটা আছে, আমি এটা প্রোডাক্টটা সম্বন্ধে দেখিয়ে দেন আগে, এটার ধারণা দিচ্ছি। এই দেখেন, যেটা এটার ঝাড়টা দেখেন, ঝাড়টা কিন্তু বিশাল বড়, হিউজ। করেন না আপনি এখানে, আপনি 3 কেজি করেন, কোনো প্রবলেম নেই। 3 কেজি করতে পারবেন, আরে বাবা অনেক ডিপ, কিন্তু অনায়াসে করতে পারবেন। জি। আর এই বডিটা দেখেন, আনব্রেকেবল বডি, মানে স্টেইনলেস স্টিলের, পিওর স্টেইনলেস স্টিল। এই যে বুশটা স্টিলের, সম্পূর্ণ স্টিলের বুশ, দেখেন স্টিলের বুশ, গোড়াটা স্টিলের, বুশ স্টিলের, হ্যান্ডেল স্টিলের, বডি স্টিলের। এটা সবচেয়ে স্পেশাল ফিচার, সেটা হচ্ছে কি আপনার স্টেইনলেস স্টিলের কিন্তু আপনারা বুশ পেয়ে যাবেন। যদি বলেন যে আমি এখানে লকটা করব না, জি, আমি এটা এভাবে ফেলে রাখবো, এই যে দেখেন লক লাগবে না, এয়ার টাইট, আপনি এয়ার টাইট ভাবে ইউজ করতে পারবেন। আর কোনো ঝামেলা। রুবেল ভাই, আমি আরেকটা জিনিস বলি আমার ভিউয়ার্সদেরকে, অনেকে কিন্তু আপনার অনেকগুলো জার খুলে কিন্তু পানি দিতে হয়, কিন্তু এটা কিন্তু এক্সট্রা ভাবে আপনারা জাস্ট এটা খুলে পানি দিতে পারেন, জার খুলতে হবে না, প্রয়োজন মতো, যেটা বুঝতে পারছি। আমারই পানি কিন্তু দরকার নাই। জি, এখানে এই যে ডুবু পানি দরকার নাই, মাখা পানি দিবেন, একদম পিওর হয়ে যাবে। আপনি পানি ছাড়াও করলে আমি চ্যালেঞ্জ করে বলবো যে পানি ছাড়াও হবে। আচ্ছা ভাই, আরেকটা জিনিস আমার কোশ্চেন, অবশ্যই তো এই কোরবানির ঈদে প্রচুর পরিমাণে মশলাপাতি খাওয়া হয়, সব ধরনের মশলা কি করা যাবে এটাতে? 1000% ভাই। আর মাংস তো খাওয়া হয়, মাংস কিমা কি করা যাবে? 1000% হবে। আরে অসাধারণ, কিন্তু 1000% হবে ভাই। মাংস কি একটা আপনার শক্ত জিনিস নাকি ভাই? হবে মাছ। তো ভাই একটু চালিয়ে দেখাবেন আমাদের দর্শকদেরকে? চালিয়ে দেখাচ্ছি। আর আরেকটা দেখেন, এটা হলো আমি দুইটার ভিন্ন ভিন্ন 1 লিটার, এটা হলো শুকনা, যত কিছু করবেন শুকনা, ড্রাই, আপনি জিরা, ধনিয়া, গোলমরিচ থেকে শুরু করে ড্রাই জাতীয় সবকিছু এটাতে করবেন। জি। আর এটা আলাদা আলাদা একটা জিনিস দিয়ে দিচ্ছে। আর এই পাত্রটাতে করবেন হলো আপনি ভিজা জাতীয় সবকিছু। ভাই আপনি একটু ব্লেন্ডারটা চালিয়ে দেখাবেন আমাদেরকে? চালিয়ে দেখাই, যেটা অসাধারণ। আর ভাইয়া একটু দেখেন, এটার বুশটা দেখেন, সম্পূর্ণ স্টিলের, ভিতরে কিন্তু স্টিলের বুশ থাকবে, হ্যাঁ। আর এখানে আমি আপনার লকটা করি, এই যে দেখেন লকটা, লক লাগাতে হবে। এটা দুইটা গাট আছে, গাটে জাস্ট হচ্ছে কি আপনার বসিয়ে দিবেন। আমি আপনাকে বসিয়ে দিচ্ছি, যেটা আপনি দেখেন
এটা জাস্ট লকে লকে বসালে কিন্তু এই যে হ্যাঁ লক লক হয়ে গেছে। এবার আমি চালায় দেখাই যেটা স্পিডটা কেমন। মনে হচ্ছে যে একটা বাইক চলতেছে এখানে, প্রচুর স্পিড। 1600 ওয়াট কিন্তু জিনিসগুলো আরো দিবেন তখন ওই স্পিড ওই আওয়াজটা থাকবে না, কিন্তু স্পিড ঠিক আছে। বুঝছি। এটা কত স্পিড পর্যন্ত দিয়ে করতে পারবে? 2 স্পিড মেবি। আমি আপনাকে বলি ভাইয়া, আপনি দেখেন পালস করে করে করতে পারবে। হ্যাঁ, আবার নিচে একটু ক্যামেরাটা দিকে আনেন। এখানে এই যে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার। ইলেকট্রিসিটি যখন আপ ডাউন করবে কয়েলটা অটোমেটিক পড়ে যাবে। এটা আবার আপনি চাপ দিলে আবার চলবে। জি। আর এটা দুই পাশে ফ্যান। এই যে দেখেন, এটা আমি লক লাগিয়ে দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন। হ্যাঁ, আমি ভিডিওটা একটু বড় করব না, আমি ছোট করে দিচ্ছি। দেখেন এটা লক লেগে গেছে। আমি এটা একটু চালিয়ে দেখাই। মানে এটার অসাধারণ মানে এটার স্পিড নিয়ে কারো হচ্ছে কি আপনার কমপ্লেন থাকতে হবে না। আর আপনারা যাই করেন এটা কিন্তু খুব যে স্পিড এটার ভাই, আপনারা যাই করেন এটা কিন্তু খুব দ্রুত সময় কিন্তু সবকিছু ফাঁকি হয়ে যাবে। পেস্টের জন্য গ্যারান্টি দিব, এই যে একদম পিওর পেস্ট, একবারে পেস্ট হবে, মিহি হয়ে যাবে একবারে। হ্যাঁ, বাটার কাজটা হবে। জি। তো রুবেল ভাই আজকে কিন্তু আমি আপনাকে বলি, কোন মানুষ বাটায় যে কষ্ট করে ওটা করতে হবে না ভাই, বাটার কাজটা এভরিথিং সবকিছু হবে। আর আমি আপনাকে আরেকটা ব্লেন্ডার দেখাচ্ছি। এটা যদি পাশাপাশি 1600 ওয়াট, এটা হচ্ছে 1600 ওয়াট, এটা বড় সাইজের। না, কারো যদি বলে যে না আমার 1600 ওয়াট দরকার নেই, আমি একটু ছোট নিব, আমার ফ্যামিলি ছোট, আমি একটু বাজেটও আমার কম, আমি প্রাইসটা বলবো আপনাকে কত, কোনটার কি প্রাইস। এই যে সেক্ষেত্রে এটা নিতে পারেন আপনি। এটা হলো এই যে 26000 অ্যাম্পিয়ার আর হলো 1200 ওয়াট। জি, এটা হলো 1600 ওয়াট, এটা হলো 1200। এটাও তো বেয়ারিং মোটর ভাই, একই সেম জিনিস, অরপাত। তো আপনার এটা হলো 1200 ওয়াট, এটা হচ্ছে হলো 1600 ওয়াট। আর এটা হচ্ছে কি আপনার অরিজিনাল কিন্তু ইন্ডিয়ান থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান করে। ভাই এদিকে আসেন, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, আমি দেখাই। এই যে মেড ইন ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া কিন্তু এখানে খোদাই করে কিন্তু লেখা আছে, খোদাই কিন্তু ভাই। এই যে দুটোটাই প্রোডাক্ট, ফ্যান, টোটাল সবকিছু। আর ভাইয়া দুইটা ব্লেন্ডারের মোটর কিন্তু 100% কপারের থাকবে তো? 100% কপার ভাই, গ্যারান্টি দিব ভাই। এই যে গ্যারান্টি দিয়ে দিয়েছেন। কপার না হয় ভাই টাকা ফেরত নিয়ে যাবেন। বুঝতে পারছি। এটাতে দেখেন, এটা তো 3টা জার থাকবে। একটা আপনার 250 গ্রাম ভাই। আর এটা পাবেন হলো এই যে, এটা লক সিস্টেম না ভাই? হ্যাঁ, এটা লক সিস্টেম ভাই। এই যে দেখতে পারতেছেন, এটাতে কাজ করবেন হলো ভাই আপনি আদা রসুন পেঁয়াজ মরিচ, হ্যাঁ, চাল মাংস কিমা সবকিছু করতে পারবেন। আর এটাতে কিছু অল্প কিছু জুস লাচ্ছি করতে চাইলে আপনি করতে পারবেন। আর যদি বলেন যে না বাদ, আমার জুস লাচ্ছি করব না, আমি এটাতে যে আদা রসুন পেঁয়াজ করব এটাতেও করব, আমি করতে পারবেন। জি, অবশ্যই পারবেন। আর এটার বক্সটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন। আপনি ক্যামেরাটা একটু এদিকে আনেন ভাই। এই যে দেখেন, অরপাত 1200 ওয়াট সবকিছু। এই যে আরেকটা কথা বলি ভাই, স্ক্যানার দেওয়া আছে। যদি কেউ প্রুফলি নিতে পারেন তাহলে স্ক্যান করে নিতে পারবেন, অসুবিধা নেই। এই যে বেয়ারিং মোটর, এই যে সবকিছু দেওয়া আছে। 2 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি একদম ভাই, 2 বছর না ভাই। ভাই আমি একটা দিব ভাই, জি দেন, আমার পক্ষ থেকে দিব। জি ভাই বলেন। মানে কাস্টমার যেতে খুশি হয়, কোম্পানি দিছে 2 বছর, আমি 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্টের গুণগত মান দাবি। একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। এটার সাথে একটা বুশ ফ্রি থাকবে, স্টিলের লক। হ্যাঁ, গেলে হয়তো 5-7 বছর পরে বুট যাবে। ও, বুঝতে পারছি, মানে একটা এক্সট্রা ভাবে দিয়ে দিয়েছে। আর এখানে আপনি লক দিয়ে দিয়েছে। লক কেউ যদি 7-8 বছর পরেও এটার গ্যারান্টির পরেও अवेलेबल পার্টস পাবে ভাই, अवेलेबल পাবে। বুঝতে পারছি। তো ভাই মেইন যে ফিচারসটা, এটার প্রাইসটা আপনি কিন্তু বলেছেন ভাই আজকে ধামাকা দিবেন ভাই। আপনাকে ভাই আরেকটা কথা বলি, কোরবান সামনে চলে আসছে, আর মাত্র ভাই 13 দিন। জি, এই 13 দিন ভাই আমরা 5-7 দিন সময় পাবো ভাই। জি, অনলি যারা 2 দিনের মধ্যে ডেলিভারি নিতে পারবে কিংবা 2 দিনের মধ্যে অর্ডার করতে পারবে, আমি ধামাকা একটা অফার দিব। তো প্রাইসটা কি দিচ্ছেন ভাই আজকে? ধামাকা অফার দিব ভাই। আর সেটা আরেকটা কথা বলি, আমি আরেকটা কথা বলি ভাই, আমাদের প্রোডাক্ট সীমিত। জি, আপনার আমি 50 জন 60 জনকে দিতে পারবো। যদি এই যে এই প্রোডাক্টসটা 2 দিনের মধ্যে কেউ অর্ডার করেন, আমি এই টোটাল প্রোডাক্টস একটা ধামাকা দিয়ে দিব। তো রুবেল ভাই যেটা হচ্ছে কি অরপাতে 1600 ওয়াট থাকতেছে, ওইটার প্রাইস আপনি কত দিচ্ছেন? 6800 টাকা, 6700 টাকা। সো 7900 টাকার প্রোডাক্ট আপনারা পাচ্ছেন অনলি 6700 টাকা। আর 2 দিনের কিন্তু ধামাকা অফার কিন্তু থাকছে। তো তাদের কিন্তু স্টক সীমিত, যাদের লাগবে তারা তাড়াতাড়ি অর্ডার করে প্রোডাক্টটা কালেক্ট করে ফেলেন। তো রুবেল ভাই পাশের যে ব্লেন্ডারটা এটা কত দিচ্ছেন? ধামাকা অফার একদম ফিক্স 4700 ভাই। 4700 মানে 6700 এবং 4700 টাকা। তো রুবেল ভাই আপনি আপনার দর্শকদেরকে অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিবেন দোকানে। দেখাই যেটা ভাই সহজ ঠিকানা, একটু ভালো করে দেখেন।
এটা হলো আপনি কানিজ এন্টারপ্রাইজ, হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট, দুবাই সিঙ্গাপুর মার্কেট বলে। তো এটা কিন্তু আপনার এখানে ভাইয়াদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবগুলো নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। আর আমি স্ক্রিনে আরেকটা কথা বলি, যেটা যদি স্ক্রিনে নাম্বার তো দেওয়াই থাকবে, কারো যদি চিনতে সমস্যা হয় না মার্কেটে এসে আমি নিব, সেই ক্ষেত্রে উনি যদি ফোন করেন আমি অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ দিয়ে দিব। ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে জেলা কালেক্ট করতে পারবেন। গ্রাম সব জায়গায় ডেলিভারি দিতে পারেন। তো আজকে এখানে শেষ। তো দর্শক, যাদেরই লাগবে এই প্রোডাক্টটা, এই ধামাকা 2 দিনের অফারে কিন্তু কালেক্ট করে পেলেন, তাদের কিন্তু আপনার স্টক খুবই সীমিত। আজকে এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।